हेलो व्यूअर्स, आजकल भिडियोते देखो क्यों पासपोर्ट साइज छवि एडिट करा जाए फटोशॉप दिए। तो अपनारा जरा फटोशॉप दिए पासपोर्ट साइज छवि एडिट करते चान आजकल भिडियो सम्पूर्ण देखें। एजन आमी डेस्कटपे रखी एक फटो, आमी फटोशॉपे फटोटी निये जाच्छी। आमरा जखन फटोशॉपे फटोटी निये आसब तखन आमरा फटोटीके एकटू जूम करे निब एवं पासपोर्ट साइज करार जन्नो आमरा फटोशॉप थेके क्रपिंग अपशनटी सिलेक्ट करब एवं आमरा फटोटी साइज दिए दिब 40mm/50mm। अवश्य आमरा रेजुलेशनटी 300 रखते हबे, जेकोनो फटोर क्षेत्रे रेजुलेशन किन्तु 300 ही थाके एवं एखाने आमरा पिक्सेल इंचिटा सिलेक्ट करब। आमरा फटोटीके सुंदरभावे सिलेक्ट करे निब एवं कीबोर्ड থেকে আমরা এরো কি দিয়ে আমরা সঠিকভাবে নির্ধারণ করে নিব আমাদের ফটোটি আমরা কতটুকু রাখতে চাই। আমরা ঠিক নির্ধারণ করা হয়ে গেলে আমাদের ফটোটি আমরা এন্টার করে দিব। আমরা যখন ফটোটি এন্টার করে দিব তখন আমরা ফটোটি একটু জুম করে নিব যাতে আমাদের ফটোটির ব্যাকগ্রাউন্ড আমরা রিমুভ করতে পারি। তো এমন ভাবে জুম করবেন যাতে আপনি ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে আপনার কোনো রকম সমস্যা না হয়। এবার আমরা পেন টুল দিয়ে ফটোটিকে সুন্দরভাবে সিলেক্ট করে নিব যাতে আমাদের ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হতে কোনো রকম সমস্যা না থাকে। তো অবশ্যই আপনারা সুন্দর করে পেন টুল দিয়ে ফটোটিকে সিলেক্ট করবেন যাতে কোনো রকম ব্যাকগ্রাউন্ড না থাকে ফটোটির মধ্যে। এবার আমরা ফটোটিকে মেক সিলেকশন দিয়ে এন্টার করে দিব। আমরা যখন এন্টার করে দিব তখন কিবোর্ড থেকে আমরা ডিলিট বাটনে চাপ দিলে আমাদের ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। এবার আপনি এখান থেকে যদি যে কোনো কালার, মনে করেন আপনার ফটোটির ব্যাকগ্রাউন্ড আপনি নীল, হলুদ, সাদা, যে রকম আপনি দিতে চান সেই রকম এখান থেকে দিতে পারবেন। তো আপনি আপনার ফটোটির ব্যাকগ্রাউন্ড সঠিকভাবে সুন্দর করে দিয়ে দিবেন যাতে আপনার ফটোটি দেখতে সুন্দর লাগে। আমার ব্যাকগ্রাউন্ড দেওয়া হয়ে গেলে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ডি চাপলে আমাদের কাজটি হয়ে যাবে। এবার আমরা ব্রাশ টুল দিয়ে আমাদের ফটোটির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে কোনো সমস্যা থাকলে আমরা এটা সমাধান করে নেব। ব্রাশ টুল দিয়ে এই সমাধানটা করা সম্ভব। তো এবার আমাদের ফটোটি কাজ কমপ্লিট হলো। কন্ট্রোল এম দিয়ে আমাদের ফটোটিকে আমরা পরিষ্কার করে নিতে পারি, আবার ফাইল থেকে আমরা এই ফটোটিকে সেভ করে নিতে পারি। তো আসলে এই ছিল আজকের ভিডিও। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।